সারপ্রাইজের জন্য নিলো ম্যাডামের পরে ড্রেসটা কিন্তু অফারে দেবে। দেখো এই জর্দাটা একবার খাইলে এটা আমার সবচেয়ে পছন্দের একটা জর্দা। সবগুলো খাবার মজা। ইউটিন ফুড বাকেটে হচ্ছে যে অর্ডার করবেন আপনারা। এই কেক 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 ওই নাইনদাটা কার জন্য? হাতের মধ্যে নাইনদাটা কোন নাম? নাম দেখুন তো। এটাই এটা হচ্ছে রোস্টেড গ্রেভি। নিলয় কই নিলয়? নিলয় একটু ডাক আর একটু ডাক। রুমের সব দাবাইতে দাও তো ভাই, সবাইরে বলে আসছি গেম খেলে সবাই জ্বর আসছে।